আসসালামু আলাইকুম। আমি তুরজাহান ইসলাম জোয়া। তো চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটার নাম হলো চিকেন পটেটো রেসিপি। আর এই চিকেন পটেটো রেসিপিতে এখানে আমার আম্মি আলুগুলো ভালোভাবে গোল গোল করে কেটে নিয়েছে। আর এই সাইডে হলো বুকের গোশ পিস পিস করে কেটে নিয়েছে। আর ওই সাইডে সয়া সস, আর এই সাইডে হলো মরিচের গুঁড়া, লবণ, লেবু, গোলমরিচ গুঁড়া, আদা রসুন বাটা, আর হলো গরম মশলার গুঁড়া। তাহলে আমরা রান্নায় চলে যাই। এই আলুর ভিতরে এখন আমার আমি গোলমরিচ আর হলো লবণ দিয়ে এইটা ভালোভাবে একটু মাখিয়ে নেব। এই যে মাখিয়ে নিয়েছে এটা। আর এই সাইডে হলো আমার আমি চিকেনটা ভালোভাবে মাখিয়ে নেবে। তো দিয়ে দিবে 1 চামচ লেবুর রস, দিয়ে দিবে হলো 1 চামচ সয়া সস। তারপরে হলো এই মশলাগুলো আমার আমি এখানে দিয়ে দিবে। তো এই যে আমার আমি এটা মাখিয়ে নিচ্ছে। তো এটা আমাদের মাখানো হয়ে গিয়েছে। তো আমাদের এই রেসিপিটা করতে এখানে আমরা শলার কাঠি নিয়ে নিয়েছি। আর এই সাইডে আমার আমি গ্যাসটা অন করে দিয়েছে। আর কড়াইতে আমার আমি ফ্রাই প্যানে আমার আমি সয়াবিন তেলটা দিয়ে দিয়েছে। তো এটা ভালোভাবে গরম হতে থাকুক আর আমরা ওই সাইডে আমাদের এটা তৈরি করে ফেলি। এই যে আলুটা নিয়ে তারপরে হলো চিকেনটা নিয়ে এভাবে শলাটা এর ভিতরে এভাবে ভরে দিতে হবে। তো এই যে আমার আমি এটা অনেক ভালোভাবে করে নিয়েছে এগুলো সবগুলো। তো এখন আমরা এগুলো ফ্রাই করব। তো আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমার আমি এক এক করে এগুলো দিয়ে দিব। তো এগুলো আস্তে আস্তে ভালো মতো ফ্রাই হতে থাকুক। এই যে আমার আমি এগুলো নাড়িয়ে ছড়িয়ে নিচ্ছে, মানে উলট পালট করে নিচ্ছে। এই যে আমাদের এটা হয়ে গিয়েছে। এখন আমার আমি এটা উঠিয়ে নিবে। আমার আমি এই যে উঠিয়ে নিয়েছে। এই যে এখন আমার আমি সেকেন্ড লেয়ারটা দিয়ে দিচ্ছে। এই যে আমাদের সেকেন্ড লেয়ারটা আমরা ফ্রাই করে ফেলেছি। এখন আমার আমি উঠিয়ে নেব। তো এই হলো আজকের আমাদের রেসিপি, চিকেন পটেটো রেসিপি। তো আমাদের এই রেসিপিটা যদি আপনাদের অনেক ভালো লাগে তাহলে তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করবেন যাতে নতুন নতুন যেসব ভিডিও আমরা আপলোড করবো সেগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। আর আপনারা আমাদের এই চ্যানেল আপনার ফ্রেন্ডস বা রিলেটিভসদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।